বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি এসেছি কুষ্টিয়ার বিখ্যাত পোড়াদহ রেলওয়ে জংশন স্টেশনে। আজকে আমি ভ্রমণ করব সদ্য চায়না থেকে আমদানিকৃত ব্র্যান্ড নিউ বেনাপোল এক্সপ্রেস ট্রেন। গন্তব্য ঢাকা। তার আগে চলুন জেনে নেওয়া যাক কুষ্টিয়ার বিখ্যাত পোড়াদহ রেলওয়ে জংশন স্টেশন সম্পর্কে কিছু তথ্য। দক্ষিণ পশ্চিমাঞ্চলে রেল যোগাযোগে অন্যতম গুরুত্বপূর্ণ রেলওয়ে জংশন পোড়াদহ রেলওয়ে স্টেশন। ব্রিটিশ শাসনামলে 1862 সালের 15 নভেম্বর কলকাতা থেকে পোড়াদহ হয়ে কুষ্টিয়া যুবতী পর্যন্ত প্রথম রেলপথ স্থাপিত হয়। পরে 1878 সালের মধ্যে পোড়াদহ থেকে ভেড়ামারা রেলপথ চালু হলে পোড়াদহ রেলওয়ে জংশনে পরিণত হয়। এটিই বাংলাদেশের প্রথম জংশন স্টেশন। বন্ধুরা, এই যে রেল লাইনটি দেখতে পাচ্ছেন, এটি কুষ্টিয়া থেকে রাজবাড়ী, ফরিদপুর এবং ভাংলা জংশন স্টেশন হয়ে সরাসরি পদ্মা সেতুতে সংযোগ স্থাপন করেছে। আশা করা যায় এই বছরের শেষের দিকে এই লাইনে ঢাকাগামী আন্তনগর ট্রেন চালু হবে। আজকে স্টেশনে অনেক ভিড় লক্ষ্য করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন খুলনা থেকে ছেড়ে আসা চিলাহাটি অভিমুখী লোকাল মেইল ট্রেন রকেট এক্সপ্রেস। আজকে 65 সিরিজের লোকোমোটিভ দেয়া হয়েছে। সাধারণত এই ট্রেন 6000 সিরিজের লোকোমোটিভ কাজ করে থাকে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন নাইট কিং খ্যাত আন্তনগর রূপসা এক্সপ্রেস ট্রেনটি আমেরিকার দানব 66 সিরিজ লোকোমোটিভ নিয়ে প্ল্যাটফর্মে অপেক্ষা করছে। ট্রেনটি চিলাহাটি এবং খুলনার মধ্যে চলাচল করে। তো বন্ধুরা, অবশেষে আমাদের বেনাপোল এক্সপ্রেস ট্রেনটির আসার সময় হয়ে গেল। আজকে প্রায় 10 মিনিট লেট। বাংলাদেশের রেলওয়েতে এটা কোনো লেট হিসাবে বিবেচিত হয় না। আমার আজকে ছিট পড়েছে একদম পিছন দিকের বগিতে। আজকে বেনাপোল এক্সপ্রেস ট্রেনটিতে আমেরিকার দানব ব্র্যান্ড নিউ 66 সিরিজ লোকোমোটিভ কাজ করছে।
চলুন জেনে নেওয়া যাক বেনাপোল এক্সপ্রেস ট্রেন সম্পর্কে কিছু তথ্য। বেনাপোল এক্সপ্রেস ঢাকা বেনাপোল রুটে চলাচলকারী একমাত্র আন্তঃনগর ট্রেন পরিষেবা, যা 2019 সালের 17 জুলাই চালু করা হয়। বাংলাদেশ রেলওয়ে সংস্থার পশ্চিমাঞ্চল রেলওয়ে বিভাগ কর্তৃক পরিচালিত একটি বিলাসবহুল ও অত্যাধুনিক ট্রেন এটি। গণভবন থেকে ভিডিও সম্মেলনের মাধ্যমে নতুন এ রেল পরিষেবার উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রাথমিকভাবে 3টি নাম প্রধানমন্ত্রীর কাছে পাঠানো হয়। সেগুলোর হল বেনাপোল এক্সপ্রেস, বন্দর এক্সপ্রেস ও ইছামতি এক্সপ্রেস। প্রধানমন্ত্রী বেনাপোল এক্সপ্রেস নামটি দেন। শুরুতে ইন্দোনেশিয়া থেকে আমদানিকৃত অত্যাধুনিক প্রযুক্তির ব্রডগেজে নতুন 12টি কোচ দিয়ে চলাচল শুরু করে ট্রেনটি। পরে তা পরিবর্তন করে ভারত থেকে আমদানিকৃত ব্রডগেজে পুরাতন LHB 10টি কোচ দেওয়া হলে বেনাপোলবাসী অত্যাধুনিক প্রযুক্তির নতুন কোচ পাওয়ার দাবিতে আন্দোলন শুরু করে। অবশেষে 2023 সালের 18 এপ্রিল ঈদুল ফিতরের উপহার হিসেবে চীন থেকে সদ্য আমদানিকৃত অত্যাধুনিক প্রযুক্তির ব্রডগেজে 12টি কোচ দিয়ে যাত্রা শুরু করে বেনাপোল এক্সপ্রেস। ঢাকা টু বেনাপোল যাত্রা করতে বেনাপোল এক্সপ্রেস ট্রেনটির সময় লাগে প্রায় 8 ঘন্টা। বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি সপ্তাহে 6 দিন চলাচল করে। একদিন চলাচল বন্ধ রাখে। ওই দিন ছুটি। সেই ছুটির দিনটি হচ্ছে বৃহস্পতিবার। বেনাপোল এক্সপ্রেস ঢাকা কমলাপুর স্টেশন থেকে রাত 11টা 15 যাত্রা শুরু করে এবং বেনাপোলে পৌঁছায় সকাল 8টা 20 মিনিটে। অন্যদিকে এটি বেনাপোল থেকে দুপুর 12টা 45 ছেড়ে রাত 8টা 40 ঢাকায় পৌঁছায়। শোভন চেয়ারে একটি পানির বোতল রাখার ব্যবস্থা রয়েছে। প্রতিটা জানালার নিচে এসি 220 ভোল্ট কারেন্ট এর সাথে রাখা হয়েছে USB সংযোগ। বাইরে থেকে পাথর আটকানোর জন্য জাল ব্যবহার করা হয়েছে। এটি এবারই প্রথম। বন্ধুরা, বলতে ভুলে গেছি, এই ট্রেন ACC ক্যামেরা দেওয়া হয়েছে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন শোভন চেয়ার এর বাথরুমের ভিতরের অবস্থা।
একটি হাত ধোয়ার বেসিন রয়েছে। অত্যাধুনিক বায়ো টয়লেট ব্যবহার করা হয়েছে। সবথেকে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে পানির লাইনের মিটার, অর্থাৎ আপনি পানির ট্যাঙ্কে পানি আছে কিনা দেখতে পারবেন। এই ট্রেনে মোট 12টি কোচ রয়েছে, যার মধ্যে শোভন চেয়ার 6টি, এসি চেয়ার 2টি, এসি কেবিন 1টি, পাওয়ার কার 1টি, গার্ড ব্রেক 2টি। দুই পাশের 2 গার্ড ব্রেক, খাবার গাড়ি সম্বলিত শোভন চেয়ার কোচে রয়েছে মাতৃদুগ্ধ কর্নার। অসাধারণ একটি সূর্যাস্তের দৃশ্য। আমাদের বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি তার আপন গতিতে ছুটে চলেছে অবিরত। অবশেষে আমরা ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন পৌঁছে গেলাম। নির্ধারিত সময়ের প্রায় 40 মিনিট লেট এ ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে প্রবেশ করে। তো বন্ধুরা, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।